উপরে চাঁদ আর ঝলমলে আকাশ, নিচে পদ্মা সেতু। কি ভাবছেন? এটা আসলে একটা ফ্রিজের উপরের ছবি। আরও একটা রয়েছে, যেটা কিনা মহান ভাষা দিবসের প্রতীক হিসেবে বানানো হয়েছে। প্রতিকৃতিতে সরেয়া সরেয়া ক খ এগুলো লেখা রয়েছে। এই রকম কিছু আকর্ষণীয় ফ্রিজের কালেকশন দেখাবো। আশা করি ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন। রোজার ঈদ বা কুরবানির ঈদ আসলেই আমাদের দেশে কিন্তু ফ্রিজ কেনার ধুম পড়ে যায়। আর তখন কিন্তু ফ্রিজের যে কোম্পানিগুলো আছে সেগুলোও কিন্তু বিভিন্ন ধরনের মডেলের নতুন নতুন করে আকর্ষণীয় কালেকশন তৈরি করে। পরিচিত এক ভাবি গিয়েছিল ফ্রিজ কিনতে, তো বলল সাথে যেতে, তো আমিও গিয়েছিলাম। আর যখন গিয়েছি তখন এই সুন্দর সুন্দর আকর্ষণীয় ইউনিক কিছু ফ্রিজের কালেকশন দেখে ভাবলাম এটা তো আমার দর্শকদের সাথে শেয়ার করতেই হবে। আর এই ডিপ ফ্রিজগুলো কিন্তু খুবই সুন্দর ছিল, আর প্রাইসগুলো আমার কাছে মনে হয়েছে খুবই রিজনেবলের মধ্যে, যেগুলো কিনা বিভিন্ন সময় ছাড় দেয়, রোজার সময় ছাড় দেয়, আরও হয়তো কমবে, আপনারা হয়তো তখন নিতে পারেন। আর আমি যার সাথে গিয়েছিলাম উনি একটা ডিপ ফ্রিজ নিয়েছে, তো তার সাথে গিয়ে আমি আসলে ভাবলাম ভিডিও করে শেয়ার করি। আর এই যে একটা দেখছেন, এই ফ্রিজটা অনেক বড় ছিল আর কালারটাও কিন্তু খুবই আকর্ষণীয় ছিল, যেটা কিনা এই যে দেখেন ভিতরে কিন্তু অনেকটা জায়গা রয়েছে। আমি এভাবেই সবগুলো ফ্রিজ দেখছিলাম শোরুমের। আর এই নীল কালার ফ্রিজটা কিন্তু আমার কাছে বেশি ভালো লেগেছে, কারণ এটা যদি ঘরে রাখা যায় একেবারে ঘরের সৌন্দর্যটাই ডাবল হয়ে যাবে। আর ইয়েলো কালার আমার কাছে নর্মালি ভালো লাগে না, কিন্তু কেন যেন এখানে এসে আমার কাছে ইয়েলো কালারটাই বেশি ভালো লাগছে। আর লাল কালারটা আমার পছন্দের ছিল, কিন্তু এখানে লাল কালারটা ভালো লাগেনি। ডিপ ফ্রিজের পাশাপাশি এখানে কিন্তু এই ধরনের ফ্রিজগুলোও ছিল, যেগুলো কিনা খুবই সুন্দর ছিল। দেখেন, দেখলে কেউ মনেই হবে না যে এটা ফ্রিজ। আমি প্রথমে মনে করছিলাম আরএফএলের ওয়ার্ড্রোবের মতো। আরএফএলের ওয়ার্ড্রোবে কিন্তু এখন এই ধরনের ছবি থাকে। আর এই যে দেখেন পদ্মা সেতু, বাঙালির কত ইউনিক চিন্তা ভাবনা, এখানে না আসলে আসলে বোঝা যাবে না। আপনারাও হয়তো দেখছেন ইতিমধ্যে, যেহেতু আমি দেখেছি, আপনারা নিশ্চয়ই অনেক আগেই দেখেছেন এই ধরনের ফ্রিজ, কিন্তু আমি কিন্তু আজকে শোরুমে এসেই প্রথম দেখলাম। তো ভাবলাম আপনাদের সাথে ভিডিও করে শেয়ার করি। এই যে, আর এই ফুলের ফ্রিজটা যেটা বললাম, দেখলে আমার কাছে আরএফএলের ওয়ার্ড্রোবের মতো মনে হচ্ছে। আর এই যে দেখেন আরেকটা পদ্মা সেতু, উপরে পদ্মা সেতু আর নিচে হচ্ছে সমুদ্র বা নদী, পদ্মা নদী। আর এটা হচ্ছে উপরে ঝলমলে চাঁদ আর নিচে হচ্ছে পদ্মা সেতু। তারপর 21শে ফেব্রুয়ারির ফ্রিজের একটা কালেকশন রয়েছে। সত্যি বলতে শোরুমে গিয়ে আমি খুবই অবাক হয়েছি, কারণ এই ধরনের লোগো সম্বলিত গ্লাস ডোরের ফ্রিজ আমি এই প্রথম দেখেছি। বিশেষ করে পদ্মা সেতু, তারপর এই যে ফ্ল্যাগ দিয়ে সরেয়া সরেয়া ক খ লেখা, এই ধরনের ফ্রিজ আমি প্রথম দেখেছি। আর রেইনবোটা আমি আগেও দেখেছি, আর এই ধরনের এই যে ফ্লাওয়ার্স দিয়ে গ্লাস ডোরের ফ্রিজ, এটাও আমি প্রথম দেখেছি, যার জন্য আমার কাছে এতটাই ভালো লেগেছে যে আমি কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। সামনে যেহেতু রোজার ঈদ, কোরবানি ঈদ আসছে, আপনারা চাইলে এখান থেকে আইডিয়া নিতে পারেন ফ্রিজের। আর যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন, প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষায় থাকবেন।